আমার সকল প্রিয় দর্শক বন্ধুকে স্বাগত জানাচ্ছি আমার বাংলা নিউজ চ্যানেল নিউজ হিন্দুস্তানেতে। তো বন্ধুরা, ক্রীড়া প্রেমীদের জন্য সুখবর, ইডেনে ভারত নিউজিল্যান্ড ম্যাচ দেখে ফেরার পথেও রাতে মিলবে মেট্রো। জেনে নিন সময়সূচি। তো চলুন বিস্তারিত জানতে আজকের এই ভিডিওতে যাওয়া যাক। তবে তার আগে বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করতে অবশ্যই ভুলবেন না এবং সাবস্ক্রাইব বাটনটি টিপে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যান নিয়মিত খবরের আপডেট পেতে। আগামী রবিবার সন্ধ্যে ইডেনে ভারত নিউজিল্যান্ড হাই ভোল্টেজ ম্যাচ দেখতে যাওয়ার পরিকল্পনা করছেন। ম্যাচে শেষ কীভাবে বাড়ি ফিরবেন ভাবছেন, তবে আপনার জন্য রয়েছে সুখবর, কারণ ক্রীড়াপ্রেমীদের কথা মাথায় রেখে বিশেষ পরিষেবার বন্দোবস্ত করল মেট্রো রেল কর্তৃপক্ষ। এই মর্মে মেট্রো রেল কর্তৃপক্ষের তরফে বৃহস্পতিবার বিজ্ঞপ্তি জারি করা হয়। তাতে উল্লেখ করা হয়েছে, আগামী 21শে নভেম্বর অর্থাৎ রবিবার আপ এবং ডাউনে দুটি অতিরিক্ত মেট্রো চলবে। ওই দিন রাত 10:30টায় এসপ্ল্যানেড থেকে কবি সুভাষ এবং এসপ্ল্যানেড থেকে দক্ষিণেশ্বর যাওয়ার দুটি অতিরিক্ত মেট্রো চলবে। তবে টোকেন ব্যবহার করা যাবে না। যাত্রীদের যাতায়াতের জন্য স্মার্ট কার্ডই ব্যবহার করতে হবে, মানতে হবে কোভিড বিধিও। দক্ষিণ পূর্ব রেল এবং পূর্ব রেলের তরফে বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে। 10:25 বদলে ওই দিন হাওড়া পাঁশকুড়া লোকাল 10:45 ছাড়বে। উল্লেখ্য, 2 বছর পর ইডেনে ফিরছে আন্তর্জাতিক ক্রিকেট, আর ক্রিকেটের প্রত্যাবর্তনকে স্মরণীয় করে রাখতে রীতিমতো রাজসূই যজ্ঞের আয়োজন করেছে বঙ্গ ক্রিকেট সংস্থা। অভিনব আলোকসজ্জায় বন্দোবস্ত করেছে। চলতি বছর দুর্গাপুজোয় গোটা রাজ্যের নজর কেড়েছিল শ্রীভূমির বুর্জ খলিফার আলোকসজ্জা। তার দায়িত্ব ছিল যে সংস্থা তাদেরই ইডেনে ভারত নিউজিল্যান্ডের ম্যাচের জন্য নিয়ে আসছে সিএবি। শোনা গেল ক্লাব হাউস সহ 4টি ব্লকের বাইরে বসবে গোগো লাইট, যা দিয়ে বেরোবে লেজার বিম, আলোয় আলোকিত হয়ে যাবে চারপাশ। ভারতীয় কোচের আসনে ইডেনে থাকবেন রাহুল দ্রাবিড়, আর অধিনায়ক হিসেবে থাকবে ইডেনের বরপুত্র রোহিত শর্মাকে। বিরাট কোহলি দায়িত্ব ছেড়ে দেওয়ার পর দেশের টি-20 ম্যাচের অধিনায়কত্ব তার কাঁধেই উঠেছে। ম্যাচে থাকবেন দর্শকরাও। 70% দর্শককে মাঠে ঢোকার অনুমতি দেওয়া হয়েছে, আর সবাইকে বরণ করে নিতে ইডেনে থাকছে অভিনব আলোকসজ্জা।